ওয়েলকাম ব্যাক মাই চ্যানেল ডিজেএম ফিশিং। বন্ধুদেরকে স্বাগতম। বোম্বে রোডের রিফিল পাম্পের পেছনে বড় একটি পুকুরে অ্যাংলার শম্ভুদারাতে একটি বড় রুই মাছ খেয়েছে। সেই রুই মাছটি অ্যাংলার শম্ভুদা খেলাচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ, নমস্কার। আপনারা ভিডিওটি যেন পুরোটা দেখেন বন্ধুরা। আপনারা তাহলে দেখতে থাকুন। নমস্কার।